আসসালামু আলাইকুম, আহলান মারহাবান অ্যান্ড হ্যালো এভরিওয়ান। আরব দেশের প্রসিদ্ধ একটি বিরিয়ানি নিয়ে চলে এসেছি আমি ফারহানা। আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি চিকেন মান্ডি। কথা না বাড়িয়ে চলুন ঝটপট দেখিয়ে দিই উপকরণগুলো। এখানে আমি নিয়েছি 2 কেজি মুরগি, নিয়েছি 4 টেবিল চামচ মান্ডি মশলা, 2 চা চামচ মরিচ গুঁড়ো, 2.5 চা চামচ আদা গুঁড়ো, সেই সঙ্গে নিয়েছি 3 চা চামচ লেমন জুস এবং নিয়েছি সামান্য পরিমাণ ফুড কালার এবং 2 টেবিল চামচ অলিভ অয়েল। এবারে এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমি একটা থিক পেস্ট তৈরি করব। দিয়ে দিলাম মান্ডি মশলা, এবারে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো এবং আদা গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চা চামচ লবণ, দিচ্ছি লেবুর রস, ফুড কালার এবং অলিভ অয়েল। ও হ্যাঁ, বলতে ভুলেই গিয়েছিলাম, মান্ডি মশলার রেসিপি আমি আমার চ্যানেলে অনেক আগে আপলোড করেছি। রেসিপির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই রেসিপিটিও দেখে নিতে পারেন। এবারে পেস্ট তৈরি করার পর আমি এই পেস্টটাকে মুরগির গায়ে খুব সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি এবং তারপর এই মুরগিগুলোকে মেখে আমি রেখে দেবো রেফ্রিজারেটরে ঠিক 2 ঘন্টা। আমি কিন্তু এর আগেও অ্যারাবিক মেইন কোর্সের 2টো রেসিপি আপলোড করেছি, বিফ মজবুস এবং বিফ কাবসা। আপনারা চাইলে সেই রেসিপিগুলো দেখে নিতে পারেন। রেসিপির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেব। অপেক্ষার প্রহর শেষ হচ্ছে না, কখন হবে 2 ঘন্টা। তো ভাবলাম বসে থেকে জিভের জল না ফেলে কাজে লেগে যাই, আর তাই আমি প্যানে তেল এবং 2 চা চামচ বাটার দিয়ে কিছু বাদাম, আমি এখানে কাঠবাদাম এবং কাজু বাদাম নিয়েছি, তো কিছু কাজু, কাঠবাদাম এবং কিশমিশ আমি ভেজে নিচ্ছি। এবারে কিছু বেরেস্তা করে নিচ্ছি, কারণ এই বাদাম এবং বেরেস্তা আর কিশমিশ দিয়েই আমি আমার মান্ডিটাকে ডেকোরেট করব। ফাইনালি দ্য ওয়েট ইজ ওভার। 2 ঘন্টা হয়ে গিয়েছে। এবারে আমি রাইস কুকারে একটু পানি গরম করে নিচ্ছি এবং তারপর রাইস কুকারের উপরেই আমি এই চিকেনগুলোকে স্টিম করে নেব। হ্যাঁ, এই চিকেনগুলোকে আমার স্টিম করে নিতে হবে 30 থেকে 40 মিনিটের মতন। এটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করবে মুরগিটা কতটা শক্ত বা নরম তার উপর। আর মাঝখানে মাঝখানে কিন্তু এই চিকেনগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। প্রায় 35 মিনিট পর আমি চেক করে নিচ্ছি, হ্যাঁ মুরগিগুলো একদম হয়ে গিয়েছে। এবারে এই চিকেনগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নিতে হবে, সেজন্য আমি সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি প্যানে এবং তারপর এগুলোকে মিডিয়াম আঁচে আমি শ্যালো ফ্রাই করে নেব ঠিক 3 থেকে 4 মিনিট। এবারে চলে যাচ্ছি মান্ডির বিরিয়ানি কিংবা রাইসটা প্রিপেয়ার করতে। তো সেজন্য আমি পাত্রে দিয়ে দিলাম 2 টেবিল চামচ বাটার এবং 3 টেবিল চামচ ঘি। এবার এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কিমা, দিচ্ছি 2টো মরিচ কুচি, পেঁয়াজগুলোকে একটু সোনালি করে ভেজে নিব এবং তারপর এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ মান্ডি মশলা। এবারে আমি এর মধ্যে দিয়ে দিব বাসমতি চাল। আমি 1.5 কেজি চাল আধা ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পানিটা ছেঁকে ফেলে দিয়ে আমি এবারে চালগুলোকে দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন স্টক। হ্যাঁ, এই চিকেন স্টকটা আমি কিভাবে তৈরি করেছি, রাইস কুকারে আমি যখন মাংসগুলোকে সিদ্ধ করেছি তখন এই মাংসগুলো থেকে মশলা রাইস কুকারের পানিতে পড়ে একটা স্টক তৈরি হয়েছে, সেই স্টকটাই আমি এখানে ব্যবহার করছি। দিয়ে দিয়েছি 1 চা চামচ ফুড কালার। এবারে আমার বিরিয়ানিটা যখন হয়ে এসেছে, সামান্য পানি যখন এর মধ্যে রয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনগুলোকে এবং তারপর ঢাকনা দিয়ে ঢিমে আঁচে আরও 5 মিনিট রান্না করলাম এবং তারপর একটা কয়লাকে ঘিয়ের মধ্যে ভালো করে জ্বালিয়ে সেই কয়লাটাকে মাঝখানে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করলাম। এটা একটা স্মোকি ফ্লেভার আসবে এবং বিরিয়ানিটা অসম্ভব মজাদার হবে। এই গন্ধটার কারণে কিন্তু টেস্টটা খুব এনহ্যান্স করবে। আমি এখানে চিকেন স্টকের সঙ্গে একটু গরম পানিও ব্যবহার করছি, যেন পানিটা চাল থেকে 2 আঙুল উপর পর্যন্ত থাকে, এমনভাবে আমি স্টক এবং পানি দিয়েছি। আর দিয়ে দিয়েছি 1 চা চামচ লবণ। এই মান্ডিটা পরিবেশন করেছি মান্ডি চাটনি দিয়ে। মান্ডি চাটনির রেসিপি দেখতে চাইলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই রেসিপিটিও আপলোড করবার চেষ্টা করব।
মান্ডি কিন্তু একটা ইয়েমেনি ফুড, কিন্তু পরবর্তীতে এটা সব আরবিক দেশগুলোতে এত প্রসিদ্ধতা লাভ করেছে যে এখন আরবিক রেস্টুরেন্টে মেনু কার্ডের প্রথম দিকেই যে নামটা থাকে সেটা হচ্ছে মান্ডি। তো আজকের রেসিপিটা আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। রেসিপি ভালো লেগেছে? আচ্ছা, তো কি করলেন? চলে যাচ্ছেন? না না না, যাবার আগে দুটো কাজ আছে। ভালো করে তাকিয়ে দেখুন, একটা সাবস্ক্রাইব আইকন আছে, ওটাতে একটা ক্লিক করে দেবেন, আর পাশের বেল আইকনটাতে ছোট্ট করে একটা প্রেস করে দেবেন। আজ তাহলে চলি। টেক কেয়ার, বাই বাই অ্যান্ড আল্লাহ হাফিজ।